সুন্দর। আমার স্পাইনের মারাত্মক সমস্যা, ফিজিওথেরাপি করে বহু বছর আমি ভালো ছিলাম। 2-3 বছর আগে আমি অ্যাপোলোতে একটা ইনজেকশন নিই। ইনজেকশন নেওয়ার পর আমি মাস দুয়েক ভালো ছিলাম। তারপর যেই সেই একই প্রবলেম, কাপ মাসেলসের ব্যথার দরুন আমি গাড়ি থেকে নামা ওঠা হাঁটা চলা ঠিক মতো করতে পারি না, কারণ আমার সব সময় ভেতরে ব্যথা থাকে। আছে L5S1 এ ব্যথাটা রেডিয়েট করে নামছে। ওরা তাছাড়া ব্যথা হলে বোঝা যায় কি বলে ওনার কাপ মাসেলের সিভিয়ার একটা স্প্যাজম আছে বহুদিনের। শুরুতে ওনার হাইপারবোল ডিপ পারকাশন গান দিয়ে রিলিজ করে নেব। পুরো হয়েছে। আরেকবার লম্বা শ্বাস। সুন্দর। পাটা ছেড়ে দিন। সুন্দর। একটু অ্যাঙ্কেল থেকে ধরে পুরো পারফেক্ট। শেষের দিকে এখন আমরা জিজ্ঞেস করবো ম্যামকে এখন কেমন ফিল করছেন। এখন তো অনেক ভালো ফিল করছি।